আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বরাবরের মতো ভালো আছি। তো আবারও আপনাদেরকে বার্ডস লিমিটেডের আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো পজিশনে, নতুন কোনো অবস্থানে। তো আমাদের যে পূর্ববর্তী ভিডিও ছিল সেটা ছিল যে এই পেয়ারটা নিয়ে এই পেয়ারটা ডিম পেড়েছিল, বাট এটার এখনও পর্যন্ত বেবি আসে নাই। দুইটা ডিম দিয়েছিল, তো দুইটা ডিম থেকে একটা ডিম আমি কিছুদিন আগে ফেলে দিতে হয়েছে, কারণ সেই ডিমটা মানে ভিতরে কিছুই ছিল না, ফেটে গিয়ে মানে পচা সিস্টেম হয়ে গিয়েছিল আর কি। সো এটার থেকে প্রচুর পরিমাণে দুর্গন্ধ পর্যন্ত বের হয়ে গেছে। আমি এটা পর্যন্ত চেক করতে পারি না যে এখানে ব্লাড জমছে কি জমে নাই। তো পরবর্তীতে আমি এটা তো চেক করি নাই, কারণ এটা ভারী ছিল, তাই আর হাত দিয়ে টাচ করে দেখিও নাই। তো আমি এভাবেই রেখে দিয়েছি। আর যেহেতু এটা পচা ছিল, সো এটা আমি ফেলে দিয়েছি। তো এটাতে আমি কিছুক্ষণ আগেও দেখেছিলাম যে এটা নিয়ে ডিমের তা দিচ্ছে, বাট এখনও পর্যন্ত ডিম থেকে বাচ্চা আসে নাই। কিন্তু এটা অনেক পূর্বেই বাচ্চা আসার কথা ছিল। সো এটা আমরা দেখি এখন এটাতে কি অবস্থা। এটা এখনও পর্যন্ত বেবিটা হলো না কেন, কি এটাও কি নষ্ট হয়ে গেছে, নাকি বেবি বের হতে পারতেছে না, বা অন্য কোনো কারণ। তো আমরা দেখব, তো আমাদের সাথেই থাকুন। এটা হচ্ছে ফাদার, ডিমে তা দিচ্ছে, দেখি বেবি আছে কিনা চাই। না, বেবি ডিমই দেখা যাচ্ছে। এবার দেখি এটা কি নষ্ট হয়ে গেছে কিনা। তো এই ডিমটা পাশে দিয়ে দেখুন ফাটল ধরছে, কিন্তু এখনো পর্যন্ত বেবি বাইর হয় নাই। এটা কিন্তু অনেক পূর্বেই বেবি বাইর হওয়ার কথা ছিল। ভিতরে কিন্তু বাচ্চা নাড়াচাড়াও করতেছে। তো আমরা এটা একটু ফেটিয়ে দেখি এটা কি হয়। তো এই দেখুন ডিমের ফাটল, এটা ভিতরে বাচ্চা নাড়াচাড়া করতেছে, বাট যে সময়ে এটা থেকে ডিমটা ফেটে বাচ্চা বের হওয়ার কথা ছিল ওই সময়ে বাচ্চাটা এখনো পর্যন্ত আসে নাই। তো আমরা এটা সিজারে বের করব দেখি। তো আমরা এর জন্য একটা কাঠি নিয়ে নিলাম। তো একটু ফ্রেশ থেকে কাঠি নেবেন। আমরা এটা দেখি ভেঙে। অ্যান্ড ভাঙার সময় একটা জিনিস মাথায় রাখবেন, দেখুন এখান থেকে কিন্তু আগের থেকে কি ফাটাও ছিল। ট্রাই করবেন যে জায়গায় একটু মোটা পাশ বা পুরো যেই পাশেটা ওই পাশ থেকে ফাটাবার জন্য। তো আমরা এই পাশ থেকেই ফাটানো স্টার্ট করি। দেখুন বাচ্চা কিন্তু ভিতরে দেখা যাচ্ছে। মনে হয় এটা ডিমটা কিন্তু অতটা বেশি ছিল না, ডিমের খোসাটা অত বেশি ভারী ছিল না, যাতে ও বাইরে হইতে না পারে। মনে হয় বাচ্চাটাই ভিতর থেকে দুর্বল। দেখুন যে আলহামদুলিল্লাহ, এই যে দেখুন যে ছোটটা দেখা যাচ্ছে, এই যে ভিতরে বাচ্চাটা যে কোনো ভিতরের বাচ্চার যাতে কোনো প্রকার ক্ষতি না হয় ওদিকে একটু লক্ষ্য রাখবেন যদি আপনারা কখনো এই পরিস্থিতিতে আসেন। ওটা কিন্তু ভালো মতো ভিতরে যে আবরণটা, এই আবরণটা কিন্তু ভালো মতো একদম ক্লিয়ারলি শুকায় নাই। এটা মনে হচ্ছে যে ও বাবা মায়ের নিচে একটু রেখে দিতে হবে। তারপরও আমরা দেখি আগে এটা কি অবস্থা। দেখুন ও ট্রাই করতেছে বের হওয়ার জন্য, কিন্তু বের হতে পারতেছে না। দেখুন নাড়াচাড়া করতেছে। একটু ইয়ে করে ভেঙে দিই। একটু ইয়ের পাশ দিয়ে একটু ভেঙে, যাতে ও ইজিলি বের হয়ে যেতে পারে। এই যে ওর ঠোঁটেটা, এই যে পাতলা যে আবরণ এটা দেখতেছেন, এই আবরণ আটকায় আছে। ও মনে হচ্ছে খুবই দুর্বল।
এই জন্য বের হতে পারতেছে না। দেখুন বাইরে হওয়ার ট্রাই করতেছে। খোসাটা কিন্তু একদমই নড়বড়ে, দেখুন এই যে ধরার সাথে সাথে ফেটে যাচ্ছে, বাচ্চাটাই দুর্বল হবে। দেখুন ফাটিয়ে বের করতেছে। এর থেকে কিন্তু হালকা, এই দেখুন হালকা ব্লাড বের হচ্ছে। আর একটু ওর তায়ের প্রয়োজন ছিল। জি মাশাআল্লাহ। এই যে দেখুন বেবি, এটা আলহামদুলিল্লাহ। তো এর পরের অংশটা আমরা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। বাচ্চাটা কি সুস্থভাবে বের হতে পারছে কি না, কারণ এটাতে আরেকটু তায়ের প্রয়োজন। এটা নিজে নিজে বের হোক, আমরা এটা ওর বাবা মায়ের নিচে দিয়ে দিই যাতে ও নিজের থেকে বের হইতে পারে। দেখুন একদম শুকিয়ে গেছে, ওর বাবা মাকে এটা দিয়ে দিই, তো ওরা নিজেরা আরেকটু ভেঙে দিই যাতে ওর বের হইতে আর একটু সুবিধা হয়। দেখুন এই যে আমরা ওর বাবা মাকে দিয়ে দিই। দেখুন আমরা দিয়ে দিলাম, দেখি ও তো এই ছিল আজকের ভিডিও। তো পরবর্তীতে আমরা দেখাবো বেবিটা কি বেঁচে উঠতে পারছে কি না, ওর জীবন মৃত্যু লড়াই থেকে এসে জিতে আসতে পারছে কি না। তো আমরা পরবর্তীতে দেখাবো। অ্যান্ড বেবিটা কি গ্রোথটা কেমন থাকে সেটাও দেখাবো। অবশ্য দেখেই বোঝা যাচ্ছে যে এটা একটু দুর্বল। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো পজিশনে, নতুন কোনো অবস্থানে। গুড বাই এভরিওয়ান।